রম্ভাবতীর জামাতা নিরীক্ষণ স্বামীর বচনে রম্ভা দিল অনুমতি আমন্ত্রিয়ে জামাতারে আনি লক্ষ্যপতি বসাইল জামাতারে লোহিত কম্বলে কেহ জল কেহ কেহ চরণ পাখালে আড়ালে থাকিয়া রম্ভা জামাতা নেহালে এও সু আনিতে বিজয়া দাসী চলে করি নগরে চত্বরে ধায় চেরি সই সাঙ্গাতি ডাকিয়া আনিল বাড়ি বাড়ি আইল বিমলা চাপা কমলা ভারতী পার্বতী সুবর্ণরেখা লক্ষ্মী পদ্মাবতী বল্লভা দুর্লভা রম্ভা সুভদ্রা যমুনা চরিত্রা তুলসী শচী রানী সুলোচনা হীরাবতী সরস্বতী মদন মঞ্জরী চিত্রলেখা সুধা জয়া তারা মন্দদরী কৌশল্যা বিজয়া গৌরী সুমিত্রা সুন্দরী যশোদা রোহিণী বামা রাধা কাদম্বরী তরা হেতু সবাকার বিপর্যয় বেশ এলানো করবিভার নাহি বাঁধে কেশ এক করে কঙ্কন নুপুর এক পায় অর্ধকেশ আঁচড়ি কেহ দ্রুত গতিধায় এক চক্ষু কোণে কেহ দিয়াছে অঞ্জন এক কর্ণে কর্ণফুল তরায় গমন শিশু কান্ধে দুগ্ধ দিতে নাহি কবে মো কোন এও আই তার হাতে কাঁখে পো চড়িয়া জাঙ্গালে এও দিল বাহুনারা নাড়া হীরাবতী এক ডাকে ভেঙ্গে আসে পাড়া সাধুর মন্দিরে আসি দিল দর্শন পাদ্য অর্ঘ্য দিয়া দিল বসিতে আসন বর দেখি বামাগণ আনন্দ চরিত শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত দুর্বলার নিকটে লহনার খেদ দেখিয়ে বহু স্পন্দে ডানি বাহু। লহনা কহেন মনো কথা শুনিয়া লোকের মুখে শেল যেন বাজে বুকে প্রভু দিবে নিদারুণ সতা কহ দুয়া জীবন উপায় কানে তোর দিব হেম চিন্তন আমার খেম যে মতে সম্বন্ধ ভাঙা যায় ঘোরা হয়ে দেয় সতা কারে কব দুঃখ কথা কারে বা করিব অভিমান বরঞ্চ মরণ ভালো রহিল হৃদয়ে সাল সই এবে কর সমাধান পায়রা উড়ানো ব্যাজে গেলা প্রভু নিজ কাজে নাহি জানি এসব বারুতা সম্বন্ধ নির্ণয় হইল এবে সে লহনা মইল হরি হরি নিষ্ঠুর বিধাতা একলা ঘরের দ্বারা আছিলাম সরন্তরা আপনি গৃহিণী এ ভবনে বিধাতা হইল বাম পরে নিবে ধন ধাম মন পড়ে তুষের আগুনে শোকানলে পড়ে মন দাবানলে যেন রণ আঁখি জল নিবারিতে নারী এ রহির রহিল মনে স্বামী দিব আনজনে সঞ্চয় করিয়া ঘরবাড়ি বাড়ি বহু ব্যয় করি করি করিলাম খাটপিড়ি সগোল্লার নিহালি পামরি চন্দন কুসুম গুয়া কুমকুম চুয়া কারি দিব মন্দির মশারি এমতো কপট বাঁধে শুনিয়া কান্তে লীলারে আনিতে দাসী যায় সদাগর আইলা বাসে শ্রী কবি কঙ্কন ভাসে হৈমবতী যাহার সহায় লহনার প্রতি ধনপতির প্রবোধ লহনা লহনা বলি ডাকে সদাগর অভিমানযুক্ত রামা না দায় উত্তর ইঙ্গিতে বুঝিল লহনার অভিমান কপট প্রবন্ধে সাধু লহনা বুঝান রূপ নাশ কইলে প্রিয়ে রন্ধনের সালে চিন্তামতি নাশ কইলে কাচের বদলে স্নান করি আসি শিরে না দাও চিরুনি রৌদ্র না পায় কেশ শিরে বিন্ধে পানি অবিরত ওই চিন্তা অন্য নাহি গণি রন্ধনে শালে নাশ হইলে পদ্মিনী মাসি পিসি মাতুলানি ভগিনী সতিনী কেহ নাহি রহে ঘরে হইয়া বান্ধনি যুক্তি যদি লহ মনে কহিবে প্রকাশী রন্ধনের তরে তব করে দিব দাসী বরিয়া বাদলেতে উনানে পার ফুঁক উনানে ফুক ফুঁক তাম্বুল বিনা বর্ষহীন মুখ সদাগর বলে যত কপট আশ্বাস উত্তন্না দেয়রা মা ছাড়ই নিঃশ্বাস দুর্বলা করিল স্থান বসিলা ভোজনে অভয়া মঙ্গল কবি কঙ্কিত ভনি ধনপতির ভোজন শিবকে সরিয়া সাধু কইল আচমন লহনা কনক থালে যোগায় ওদন সুবর্ণের বাটিতে দুর্বলা দেয় ঘি হাসিয়া পরশে রামা বেনিয়ার ঝি সরিয়া শ্রীজনার্দন পুরান পুরাণ পুরুষ সুর নদীর জলে সাধু করিল গণ্ডুস প্রথমে শুকুতা ঝোল দিল ঘণ্ট শাক প্রশংসা কর এ সাধু ব্যঞ্জনের পাক কটাক্ষে সাধুর মন হরিল লহনা ভোজন সম্বন্ধে সাধু হই দৃঢ়মনা ভোজন করিয়া সাধু কইল আচমন কর্পূর তাম্বুলে কইল মুখের শোধন চরণে পাদুকা দিয়া করিল গমন বিনোদ মন্দিরে সাধু করিল শয়ন মনো দুঃখ রামা তারে করে নিবেদন অভয়ামঙ্গল গান শ্রী কবিকঙ্কন দম্পতি কলহ কপট সম্ভাস ত্যাজ পরিহাস সে সব সময় গেলেন কোনো মুরোমতি দিনে জালে বাতি সেবা কি করয়ে আলো স্ত্রী গত যৌবনে পুরুষ নির্ধনে কিবা বা আদরে চিন কামদেব পাপ নাহি ধরে চাপ করি রাখে গুণহীন কপট প্রবীণ কুলিশ কঠিন তোমার দারুণ হিয়া সত্য কইলে যত সব হইল হত কি দোষ মোর দেখিয়া না করিল বিধি জীবন অবধি নারীর যৌবন কাল শিশির উদয়ে কমল না রহে মরণে রহিল শাল অঙ্গনা সমাজে কি বা কাজে কি করিল অনুচিত যদি দিবা সতা কে তার রক্ষিতা কেননা না কইলে ইঙ্গিত থাকে পুণ্য অংশ কোলে রহিবংশ সুকৃতি সেই দম্পতি যদি নাহে তোক শূন্য দুই লোক দোহার কর্মের গতি সাধু হাত ধরে লহনা নিবারে চঞ্চল কঙ্কন পানি মাঝে পঞ্চবান হয়ে আগুয়ান কন্দল ভাঙ্গে আপনি রঘুনাথ গুনে অবদাত মাঝে সুজন তার সভাসদ রচি চারুপদ গান শ্রী কঙ্কন বিবাহের দিন নির্ণয় পরিতোষে লহনারে দিয়া পাঠ শাড়ি পাঁচ পল সোনা দিল গরিবাড়ি চুরি সাধু বলে প্রিয়ে তুমি আছো মম মনে যেমন আছিলা পূর্বে বিবাহের দিনে রত্ন পেয়ে যত্নে নিল লহনা যুবতী বিবাহের তরে তবে দিল অনুমতি বাম রাম স্মরণেতে জামিনী প্রভাত পশ্চিম আশার কুলে গেল নিশিনাথ আশিস করিতে আইল জনাই পণ্ডিত প্রণাম করিয়া দিজে করিল ইঙ্গিত আখি ঠারে হইল কথা সঙ্গে গ্রহ ওঝা নানা দ্রব্য পূর্ণিত সাজিল ভার বোঝা চলিল ব্রাহ্মণ লক্ষ্যপতির ভবন সম্ভ্রমে আসিয়া রম্ভা যোগায় আসন। লক্ষপতি আসে বন্দে দিজের চরণ নিবেদয়ে দিজো তারে নিজ প্রয়োজন গ্রহ ওঝা করে মেষ রাশির কল্যাণ সভা বিদ্যা মানে ওঝা পড়ে পাঁজি খান সূর্য নমস্কারী করে শাস্ত্র অবগতি আজিকার বারে সাত দণ্ড ষষ্ঠী তিথি মৃগশিরা নয়দ করুন সাতদণ্ড চন্দ্র দশম স্থান পুনরপী পরিবলে বলে হয়ে সাবধান আগামী বৎসর কথা গণক বুঝান সংক্রমণ শিরস্থানে বৎসর যাবে ভালে বড়ই সম্পদ দেখি তোমার এই কালে বৈশাখ হইতে হবে লুপ্ত সংবৎসর কর্ম নাহি আগে বৎসর ভিতর এমন বচন শুনি গ্রহ ওঝা তুঙ্গে আকাশ ভাঙ্গিয়া পড়ে লক্ষ্যপতির বন্ডে বৈশাখে হইবে কন্যা বারোতে প্রবেশ ফাল্গুনিতে তবে লগ্ন করহ উদ্দেশ লগ্ন করিল ওঝার শুভক্ষণ গণি গনিয়া নির্ণয় কইল উত্তর ফাল্গুনি এদশী রবিবার ইন্দ্র নামে যোগ দৌজাম রজনী মধ্যে মাসের অর্ধভোগ পূজা পেয়ে গেল ওঝা আপন ভবনে কহিল সকল কথা সাধু বিদ্যমানে অভয়ার চরণে মজুদ নিজ চিদ শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত পূর্বানুবৃত্তি হেম পেয়ে তোলাচারি মানিল লহনা নারী দূর কইল যত অভিমান প্রেম বন্ধ মুখে মুখে আলিঙ্গন বুকে বুকে জামিনী হইল অবসান ধনপতির হৃদয়ে উল্লাস বসিয়া দুলিচা মাঝে নিয়জিল নানা কাজে শুভ মুখ কমল প্রকাশ শয্যা ত্যাজি ধনপতি আনন্দে পূর্ণিত মতি ডাকিয়ারনি জনাই ব্রাহ্মণে গুরু গৌরব ব্যবহার নিয়োজিত ভার কৈল ওঝা ইছানি কমনে লক্ষপতি পায় পড়ি বসি বাড়ি দিল দুই কর পাখালি চরণ আশিস করিয়া দিজ সেরো মুখ সরসিজ আয়োজন করে সমাপন কি কর কি করো ভায়া শুভযোগ যাইব বইয়া অবধান কর সদাগর বৎসরিক বিয়া। কেমনে ধরিছ হিয়া লুপ্ত হবে এক সম্বৎসর লক্ষপতি যায়া শনে বিচার করিয়া মনে জ্ঞাতি বন্ধু পুরোহিত শনে। গ্রহ বিপ্র আনি ঘরে লগন বিচার করে জয়ধ্বনি বনিতা বদনে কামতিথি ত্রয়োদশী রোহিণী সহিত শশী শুভযোগ বনিজ করণ আজ হয়ে জীব ইহাতে পরম শিব সায় দেয় সেই তো গণন আসিয়া ঘটক রাজ নিবেদন কইল কাজ আয়োজন কইল সদাগর রচিয়া ত্রিপদী ছন্দ পাঁচালি করিয়া বন্ধ গাইল মুকুন্দ কবিবর। বিবাহ অধিবাস ফাল্গুন উত্তম মাস কালি হবে অধিবাস শুনি আনন্দিত সদাগর পুলকে পূর্ণিত মতি কহে সাধু ধনপতি প্রিয় ভাষে করেন উত্তর সাধু করে আয়োজন চারিদিকে ধাইজন কিনে বেচে হাটে নানা ধন সাধুর আদেশ পায় ইছানি নগরে যায় ঘটক পণ্ডিত জনার্দন লয়ে বিবাহের সাজ চলিল ঘটক রাজ কলিন পণ্ডিত পুরোহিত আগু পাছে সারি সারি শয্যা লয়ে যায় ভারী গায়নে মঙ্গল গায় গীত তৈল সিন্দুর পান গুয়া বাটি ভরা গন্ধ চুয়া আম্রিম্ব পাকা কাঁচা পাটে ভরি নিল ঘরা ভরি ঘৃত দই সাজয়ে সুরঙ্গ নিল বাছা ক্ষীরপুলি গঙ্গা জল কান্দি বাঁধা নারিকেল চিনির পুড়িয়া নিল গাছ চাল ডাল রাশি রাশি জোড়া জোড়া নিল খাসি সাজু রিয়া ভারে নিল মাছ সর্বস্ব পুটুলি ভরা বান্ধি নিল কোলসরা সুতা নিল নাটাই শহীদ সুরঙ্গ পাটের শাড়ি লইল রঙ্গিনী করি দিব্যমালা সুবর্ণ জড়িত চিনি চাপা, মর্তমান করি নীল দিতে দান হরিদ্রায় রঞ্জিত বসন গোরচনা নীল শঙ্খ চামড় চন্দন পঙ্ক ফুলমালা কজ্জল দর্পণ কপাল জুড়িয়া ফোঁটা বসিল দ্বিজের ঘটা সগল্লাদ পামরি কম্বলে পতাকা থুবায় বাঁধা উপরে বাঁধিয়া চান্দা ধূপে আমোদিত কৈলস্থলে মহামিশ্র জগন্নাথ হৃদয় মিশ্রের দাঁত কবিচন্দ্র হৃদয় নন্দন তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পায় বীর ছিল কবি কঙ্কন ধনপতির সহিত খুলনার বিবাহ সকল দোষেতেহীন শুভ লগ্ন শুভ দিন ধরে কন্যা মনোহর বেশ হরিদ্রা রঞ্জিত ধুতি পরাইল রম্ভাবতী বৈশে বামা বাপের সকাশ খুল্লনার গন্ধ অধিবাস মেলি পুরনিতম্বিনী সবে করে উলুধ্বনি রম্ভাবতী হৃদয়ে উল্লাস দিয়া নিমন্ত্রণ পাতি আনাইল বন্ধু জ্ঞাতি জনে জনে পায় আহ্বান শ্রীলক্ষপতির বাসে জ্ঞাতি বন্ধু সবে আসে বোঝা ভারে লয়ে আয়োজন পটহ মৃদঙ্গ সানি দগর কাঁশোর বেনি শঙ্খ বাজে দোখণ্ডি বিল্লকি কি ক্ষমক ঠমক ভেরি জগঝম্প বাজি তুরি অঙ্গ ভঙ্গে নাচয়ে নর্তকী দীনপতি গণপতি পুজিলেন প্রজাপতি বিধি আশাপতি গ্রহগণে স্থাপিয়া মন্থন জোষ্ঠী পুরোহিতে পূজে ষষ্ঠী পূজা কইল মৃকণ্ড নন্দনে দ্বিজে করে বেদ গান মহিগন্ধ শিলাধান দুর্বা পুষ্প ফল ঘৃতদধি রজত দর্পণ হেম স্বস্তিক সিন্দুর খেম কজ্জল গৌরচনা যথাবিধি সিদ্ধার্থ চামর শঙ্খ ভুবনে উপমার অঙ্গ পূর্ণপাত্র প্রদীপ ভূষিত কবি শাখা পরিচ্ছেদ ব্রাহ্মণ পরেন বেদ সূত্রবান্ধে জনায় পণ্ডিত পুজিল প্রতিমারুচি গৌরী পদ্মা মেধা সচি, সাবিত্রী বিজয়া জয়া তথা সাহা দেব দেবসেনা শান্তি পুষ্টি ধৃতি ক্ষমা পুজিলেন যত দেবতা ঘৃত দিয়া সাত ডোবা কাঁধে দিল বসু ধারা কইল নান্দি মুখের রম্ভাবতী শ্রী কবি কঙ্কন রসগান রম্ভাবতীর বশীকরণ ঔষধ সংগ্রহ ঔষধ করিয়া রম্ভা ফিরে বাড়ি বাড়ি দো ছোটি করিয়া পরে তসরের শাড়ি কাটা মহিষের আনে নাসিকার দড়ি দুর্গার প্রদীপ পুতে রেখেছিল চেরি সাধুর কপালে যবে দিব পুনর্বসু খুল্লোনার হবে সাধু নাক বিন্ধা পশু আনিল পাগড়ি ডাল হাই আমলাতি আকুল কুন্তল করি আনি সাপের আটুলি আনে খুঁজে বেদের ঘরে রুই মঙ্গল বাসরে কাপাসের বাড়ি হইতে আনিল গৌ মুন্ড দাঁড়াইয়া রবে সাধু তাই দুই দণ্ড খুলল না করয়ে যদি সাধুর অপমান মৌনে রবে সাধু যেন গোমুণ্ড সমান বিমলা ব্রাহ্মণী হয় রম্ভাবতীর সই আগা সরায় আনে গর্ধভের দুগ্ধ দই ঔষধ করেন রম্ভা খুল্লোনার হিত খুল্লনার তরে সব হবে বিপরীত খুল্লনার সমাপিল গন্ধ অধিবাস ও জানি আইল হৃদয় উল্লাস সহাস্য বদনে কথা কহে দিজো বর চান্দোয়া টাঙ্গাতে আজ্ঞা দিল সদাগর হেমঘটে গণাধিপ কইল আরোপন করিল জনাই ওঝা স্বস্তিক পাচন অভয়ার চরণে মজুদ নিজচিত শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত বর ও বরযাত্রীর গমন মদন মুরতি সাধু ধনপতি বসিলা গাম্ভারী পিঠে বদন নিন্দিবিধু চৌদিকে বারবধূ মঙ্গল গায় নাচে নাটি। ব্রাহ্মণ পরে স্তুতি সানন্দ ধনপতি চৌদিকে জয়জ্জয় ধ্বনি মঙ্গল বস্তু যত নিজচিত মঙ্গল পড়া বাজে সানি সমাপ্ত করিয়া কর্ম যে ছিল কুলধর্ম ব্রাহ্মণে দিলেন দক্ষিণা বরাতি পুঞ্জে পুঞ্জে সাধুর ঘরে ভুঞ্জে চৌদিকে ডম্বুরু বাজনা হইল বেলা চড়িয়া পাটের দোলা গলায় শোভে রত্নমালা কুসুম শিরে ওপে কুমকুম অঙ্গে লেপে শোভিত হেম তার বালা কেহ গায়ে কেহ আট রায়বার পরে ভাট গজ পৃষ্ঠে ঘন বাজে দামা হাস্য কথা কুতুহলে পদাতি পদাতি খেলে আগু দলে চলে রণভীমা জড়িয়া ক্রোশেক বাট চলে বরযাত্র ঠাট চমকিত নগর গজ বলে সাবধান সাধিতে আপন মান আইল ধনপতির কোরণ দুই দলে ঠেলাঠেলি চুলাচুলি গালাগালি বরাতি দেউরি নাহি ছাড়ে ধুলা খেলা ঢেলা বৃষ্টি মেলিলে না রহে দৃষ্টি দুই দলে খুনা খুনি পড়ে, বুঝিয়া কার্যের গতি আসি তথা লক্ষ্যপতি কন্দল ভাঙ্গিল সমঞ্জসে জামাতার হাতে ধরি লয়ে গেল শ্রী শ্রীকবি কঙ্কন রস্য ভাসে স্ত্রী আচরণ প্রমোদ লোচন জলে হইল সাধু অন্ধ কোলে করি জামাতারে শিরে দিল গন্ধ বসাইল জামাতারে লোহিত কম্বলে কেহ জল দেয় কেহ চরণ পাখালে অঙ্গদ অঙ্গুরী হার ভূষণ চন্দন দিয়া লক্ষ্যপতি করে বরের বরণ রম্ভা স্ত্রী আচার করে যথাবিধি পদে পাদ অর্ঘ ঢেলে দিল দধি সূত্র দিয়া মাপে রম্ভাবরের অধর সেই রূপে মাপে আরো কর সেই সুতা দিয়া খুলল না শনে সাধু রহিলেন যেন নগর বন্ধনে আনিল এ তোর শুয়া নাটাই সহিত শাক ফের ফেরাইয়া করিয়া বেষ্টিত সেই সুতা বাঁধি রাখে খুললনার অঞ্চলে গালি দিলে সাধু যেন মুখ নাহি তোলে অভয়ার চরণে মজুত নিজ চিৎ শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত লক্ষ্যপতির কন্যা সম্প্রদান সাধু করে কন্যা দান দ্বিজগণে বেদ গান নাচে গায় রঙ্গে বিদ্যাধরী সপ্তসরা শঙ্খধ্বনি পটহ দন্ধুবি আনন্দিতা লক্ষ্যপতি নারী পাটে চরি রূপবতী প্রদক্ষিণ করে পতি শুভক্ষণে দুজনে চাওনি দিলেন সাধুর গলে আপনার কণ্ঠমালে রামাগণে দিলৌলুধ্বনি অভয়ার পূর্ণ ফলে করে কুশে গঙ্গা জলে লক্ষপতি করে কন্যা দান রথ গজ ঘোড়া দোলা কলধৌত কণ্ঠমালা দিয়া কইল জামাতার মান বাজয়ে মঙ্গল পড়া দিজে বাঁধে গ্রন্থি ছড়া বর কন্যা দেখে অরুন্ধতি বন্দিয়া রোহিণী সোম লাজাহুতি কইল হুম দোহে কইল অনলি প্রণতি দম্পতি প্রবিশি ঘরে ক্ষীর খণ্ড ভোগ করে রাত্রি গেল কুসুম শয্যায় করিয়া চণ্ডিকা ধ্যান শ্রী কবি কঙ্কন গান হৈমবতী যাহার সহায় বিবাহ করিয়া ধনপতির স্বদেশে গমন রাম রাম স্মরণে পোহাইল রাতি শয্যা ত্যাজি প্রভাতে উঠিলা ধনপতি শয্যা তোলা করি চাহে পরিহাস্যজন আদেশ করিল দিতে পঞ্চাশ কাহন নিত্য নৈমিত্তিক কর্ম করি সমাপন হইল সাধুর তরা উজানি গমন। মাথায় মুকুট দিয়া বসিল দম্পতি কৌতুকে যৌতুক দেয় যতিক যুবতী মৃদঙ্গ মঙ্গল পরা বাজি জোড়া শঙ্খ খমক থমক শিঙ্গা বাজে জগঝম্প কেহ শ্বেত কেহ নেত দেয় পাট শাড়ি কুঙ্কুম চন্দন দুর্বা বাটা ভরি করি নানা রত্নে জামাতার কৈল পুরস্কার দিলেন দক্ষিণাবর্ত শঙ্খ দশ ভার বিদায় হইয়া বরকন্যা চাপে দোলা পঞ্চরত্ন হাতে দিল সাধুর মহিলা শ্বশুর চরণে সাধু করিয়া প্রণাম পাটের দোলা যায় নিজ ধাম রাজপথে যায় সাধু নগরে নগর লহনা লইয়া কিছু সুনহ উত্তর ছিটা ফোটা করিয়াছে ঔষধ প্রবন্ধে প্রাণ ছটফট করে বিট বিটকাল গন্ধে বিদ্গদ সদাগর করে অনুমান হৃদয়ে জানিল তারে অলোপ জ্ঞান অভয়ার চরণে মজুদ নিজ চিৎ শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত ধনপতির রাজসভায় গমন যৌতুক দিলেন রত্ন বস্ত্র বন্ধুগণ নানা উপাচারী সাধু করায় ভোজন বহুদিন সদাগর আছেন ভবনে নানা ধন লয়ে চলে বাজো সম্ভাষণে ভারদশ দধি চাপা কলা মর্দমান দোখণ্ডী সরস গুয়া পান বাণ গাছবান্ধি নীলভেট ঘৃত দশ ঘরা আর নিল সগল্লাদ থান দশ জোড়া কিঙ্করে করিয়া দিল দোলার সাজন দোলায় চাপিয়া চলে বেনের নন্দন রাজার সভায় সাধু হইল উপনীত প্রণাম করিয়া ভেট রাখে চাবি ভিত নৃপাদেশে আসনে বসিল সদাগর পরিহাস করে রাজা বিক্রম কেশর হরিদ্রা অতিশয় লক্ষণে জানিল বিভা করিল নিশ্চয় দ্বিতীয় তেই জানু নবরস লোভিয়া ভাবিনী ভায়া প্রসন্ন মানুষ লজ্জায় মনিল সাধু জোর কইল হাত নিবেদয় সকল তোমার প্রসাদাদ খড়গান্তর লই কিছু সুনহু বচন অভয়ামঙ্গল গান শ্রী কবি কঙ্কন ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন পরবর্তী পর্বে চোখ রাখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও প্রতিটি পর্ব মিস না করার জন্য বেল আইকনটি প্রেস করবেন আপনাদের অভিমত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন অনেক ধন্যবাদ নমস্কার